সূর্য যখন মধ্য আকাশে সোনালি আলোয় ভরে উঠেছে চারদিক, তখন হঠাৎ করেই চৌকাঠে দাঁড়িয়ে ইচ্ছে হলো নিজেকে লাবণ্যময়ী করে তুলতে। প্রিয়ংবদা নাইবা হলাম, চাইলাম নিজেকে একটু অন্যরকমভাবে সাজাতে। বেশভূষাহীন সাদা কালো জীবনটাকে ময়ূরের পেখমের মতো রাঙাতে। একটা গোটা প্রহর দিলাম নিজেকে, একান্তই নিজেকে। অতঃপর সমস্ত দায়িত্বের ইতি টেনে একটা নীল শাড়ি হাতে তুলে নিলাম। সোনালি পাড়ের মধুবনী চিত্রাঙ্কিত আঁচলটা খানিকটা ছেড়ে খানিকটা গুজে নিলাম কোমরে। তারপর পাড়াগার ওই আটপৌড়ে বউটার মতো চুলগুলো কুণ্ডলি পাকিয়ে একটা খোপা করলাম, আর তাতে গুজে দিলাম একগুচ্ছ রজনীগন্ধা। দুই চোখে মোটা মোটা করে কালো ভ্রমরের ন্যায় কাজল আঁকলাম। কপালে দিলাম একটা টুকটুকে লাল টিপ। গোলাপের পাপড়ির মতো ঠোঁটটা রাঙিয়ে একটু হাসলাম। তারপর ঠাকুমার পুরনো বাক্স খুলে ঝিনুকমালা হারটা গলায় দিলাম, আর ঝুমকো দুটো দিলাম কানে। সপ্তনূরের চূড় হাতে গলাতে গলাতে একবার জানলার দিকে তাকালাম। দেখি সূর্যের শত শত আলোকরশ্মি গয়নার উপর পড়ে এক স্নিগ্ধ আভা ছড়িয়েছে পুরো ঘরে। নিঃশব্দে একটি চৌকি পাতলাম, তাতে বসে রূপোলি নূপুরগুলো পায়ে দিলাম। পাটা নড়তেই ঘুঙুরগুলো বেজে উঠল এক স্বপ্ন পূরণের আনন্দে। মুক্ত বাতাস যেন খিলখিল করে হেসে উঠল। ধীরে ধীরে উঠে আয়নার সামনে গিয়ে দাঁড়ালাম। কি অপূর্ব, কি অপূর্ব লাগছে আমায়। নিজেকে আলাউলের পদ্মাবতী মনে হলো। বাঁকা ঠোঁটে আবারও একটু হাসলাম, আর লজ্জায় দুহাতে মুখ ঢাকলাম। খানিকক্ষণ পর আবার দেখলাম, অপলক দৃষ্টিতে চেয়েই থাকলাম। কিছু একটা নেই মনে হলো। নাকের পাতায় একটা অর্ধচন্দ্র গুজে দিলাম। বাহ, চমৎকার, এই তো চেয়েছি আমি। ধীরে ধীরে পা বাড়িয়ে উঠোন মারিয়ে একটা পলাশ গাছের তলায় দাঁড়ালাম। সূর্য তখনও অস্ত যায়নি। মৃদু বাতাস বয়ে চলেছে, কেউ যেন জলে দোলা দিচ্ছে। আর বসন্তের থোকা থোকা পলাশ ফুলগুলো একটা দুটো করে আমার সারা গায়ে এসে পড়ছে। ফুল আর আমি একাকার হয়ে যাচ্ছি। এই আমাকে দেখিনি কোনো দিন। এ যেন অধরা রামধনুর মতো রঙিন, এত কোমল, এত ঝলমল। প্রকৃতি আর আমার মিলন হচ্ছে আজ এইখানে। দূর পানে চেয়ে দেখি কংসাবতীর তীরে পড়ে বালুকণা। সেই নদীর গুঞ্জন যেন বলছে আমায়, কি রূপ, কি লাবণ্য। কে তুমি নীলপরি? গুটি গুটি পায়ে কোথায় তোমার গন্তব্য? আজ এত বছর পর নবসাজে হলাম আমি ধন্য, ধন্য, ধন্য।